ছোট মাছ রান্না করলাম টমেটো আলু কাঁঠালের বিচি দিয়ে। দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও মজা, চোখের জন্য উপকারী। ছোট মাছ খেলে চোখের সমস্যা ভালো হয়, চোখের জ্যোতি বাড়ায়। বিশেষ করে বাচ্চাদেরকে ছোট মাছ খাওয়ানো দরকার, কারণ আজকাল বাচ্চারা ভিটামিন এ জাতীয় খাবারগুলো একেবারেই খেতে চায় না, বিভিন্ন ধরনের খাবার খেতে চায় না। এই কারণে ওদের চোখের অনেক পাওয়ারের সমস্যা হয়, ছোট ছোট বাচ্চাদের চশমা নিতে হয়। এই জন্য বাচ্চাদেরকে আমরা ছোট মাছের রান্না করে করে এরকম খাওয়াবো।